হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। চলো আজকে চলে এসেছি পাঙ্গাস মাছ আমড়া দিয়ে টক। উপকরণগুলো তোমাদেরকে দেখায়। এই যে লঙ্কা গুঁড়ো, সর্ষে বাটা, আমড়া, নুন, হলুদ আর পাঁচফোড়ন। এখানে মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর 1 কাপ মতো জল নিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এরপরে মাছগুলো ভালো করে ভেজে নেব, কিন্তু ভাজার ভিডিওটা দেখাতে পারলাম না। ভাজা হয়ে গেছে, ওই তেলে পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপর আমড়াগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেছে। এক এক করে সব মশলাগুলো এর মধ্যে মিক্স করব। হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো, বেশি লঙ্কা দিচ্ছি না। কাঁচা লঙ্কা সর্ষের সাথে বাটা আছে। একটু ভালো করে মিক্স করে নিলাম। এরপর সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। সর্ষে আর লঙ্কা বেটে রেখেছি, আর কিছু দিচ্ছি না। পাঙ্গাস মাছ আমড়া দিয়ে এভাবে রান্না করলে খুব খেতে টেস্ট হয়, খুব ভালো লাগে। তোমরা বানিয়ে দেখবে। কষানো হয়ে গেছে। বেশি কষালে সর্ষেটা তেতো লাগবে, তার বেশি কষাচ্ছি না। জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে 5 মিনিট ফুটতে দিচ্ছি। 5 মিনিট ফুটলে মাছগুলো দিয়ে অল্প একটু ফুটিয়ে নামিয়ে নেব। এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু ফুটে গেলেই নামিয়ে নেব। নিয়ে তোমাদের দেখাচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, প্লিজ প্লিজ। দেখো হয়ে গেছে, গ্যাস অফ করে দিলাম। এরপরে মাছটা নামিয়ে তোমাদের আমি দেখাচ্ছি। রেডি হয়ে গেছে আমার রান্না।